সুপ্রিয় দর্শক, আজ যে মেডিসিনটি নিয়ে হাজির হলাম তার নাম লিভোম্যাক্স। দর্শক, এটি মূলত একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। লিভোম্যাক্সের তৃতীয় প্রজন্মের ফ্লোরোকুইনোলন গ্রুপের ব্রড স্পেকট্রাম অ্যান্টিমাইক্রোবিয়াল, যা ব্যাকটেরিয়া এবং মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে কাজ করে। দর্শক, আপনারা হাঁস, মুরগি, পোলট্রি, কবুতর, কোয়েল পাখির ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। দর্শক, পোলট্রি মুরগির ক্ষেত্রে আপনারা কখন কীভাবে এটি ব্যবহার করবেন তা আপনাদের জানিয়ে দিচ্ছি। পোলট্রির ক্ষেত্রে যখন পোলট্রির হালকা ঠান্ডা, জ্বর, কাশি এবং ফাউল কলেরা এরকম সমস্যা যদি দেখা যায় তাহলে এই ওষুধটি ব্যবহার করবেন। 1 মিলি 1 লিটার পানিতে দিবেন, পরপর 3 দিন দিবেন। দর্শক, পোলট্রি মুরগির যদি তীব্র জ্বর হয়, শরীরে প্রচুর তাপ ওঠে, অনেক সময় দেখবেন মুরগি খাবার খায় না, চুপ করে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই মেডিসিনটি কাজ করবে না। আপনারা সেই ক্ষেত্রে আপনাদের আরও কয়েকটি মেডিসিন ব্যবহার করতে হবে। আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো আপনারা মুরগির তীব্র জ্বর উঠলে কী কী মেডিসিন ব্যবহার করবেন এবং তাড়াতাড়ি লাও সারতে পারবেন।